হ্যালো ভিউয়ার্স, ইমোতে মেসেজ আসলে আওয়াজ হয় না বা ইমোতে মেসেজ আসলে সাউন্ড হয় না। তো আপনারা কীভাবে এই সমস্যার সমাধানটা করবেন? তো আপনারা অনেকে আমার কাছে বলেছেন যে আমি সেটিংসটা অন করেছি, তারপরে আমার ইমোতে সাউন্ড আসতেছে না বা ইমোতে মেসেজ আসলে সাউন্ড হচ্ছে না। তো আপনারা কীভাবে ইমোর এই সমস্যার সমাধানটা করবেন? তো আপনারা যদি ইমোর এই সমস্যার সমাধানটা করতে চান, তাহলে আপনারা এখান থেকে চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আপনারা ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রোফাইল আইকন চলে আসবে। আপনারা এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে প্রোফাইল লোগোতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন অপশন চলে আসবে। আপনারা এখান থেকে নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মেসেজ অপশন আছে। আপনারা এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করে দেবেন। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন অপশনের বা মেসেজ অপশনের মধ্যে আপনারা চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দুইটা অপশন আসবে। তার উপরেরটা হচ্ছে ভাইব্রেট, তার নিচেরটা হচ্ছে সাউন্ড। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুইটা অপশনই কিন্তু অন আছে। তো আপনারা যদি চান যে ভাইব্রেটটা আপনারা অন রাখবেন, তাহলে আপনারা ভাইব্রেটটা এখান থেকে অন রাখতে পারবেন। আপনারা যদি চান এখান থেকে আপনারা সাউন্ডটা অন রাখবেন, তাহলে আপনারা এখান থেকে সাউন্ডটা অন রাখতে পারবেন। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে। আপনারা এখান থেকে দুইটা অপশনই আপনারা এখান থেকে অন করে রাখবেন। সাউন্ড আছে এবং ভাইব্রেট আছে, আপনারা দুইটা অপশন এখান থেকে অন করে রাখবেন। তো আপনারা অনেকে আমার কাছে বলেছেন যে ভাইয়া আমি দুইটা অপশন অন রাখছি, তারপরে আমার ফোনে সাউন্ড আসতেছে না বা ইমোতে মেসেজ আসলে বা নোটিফিকেশন আসলে কিন্তু সাউন্ড আসতেছে না। তো আপনারা অনেকেই ভিডিওটা না দেখে আপনারা শেষ পর্যন্ত না দেখে আপনারা কাজটা করেন, তাহলে সেই জন্য আপনাদের ফোনে এই সমস্যাটা হয়। তো আপনারা অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের আমি যেভাবে দেখলাম আপনারা সেভাবে কাজ করলে অবশ্যই আপনাদের ইমোতে কিন্তু সাউন্ডটা কিন্তু অবশ্যই হবে। আপনারা এই দুইটা অপশন এখান থেকে অন করে রাখবেন। অন করে রাখ কিন্তু অবশ্যই আপনাদের ইমোতে কিন্তু আপনারা সাউন্ডটা কিন্তু আপনাদের অবশ্যই হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা টার্ন অন বলে একটা বাটন আছে। আপনারা এখান থেকে টার্ন অন বাটনটা কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে অন করে রাখবেন। তাহলে কিন্তু আপনাদের ফোনের আশা করি আপনারা ইমোর মধ্যে যে সমস্যাটা হয়েছিল বা মেসেজ আসলে সাউন্ড হয় না, আপনারা সেই সমস্যার সমাধানটা কিন্তু আসলে আপনারা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই মুহূর্তে আপনার সাউন্ড আসে না, মেসেজ আসলে বা কল আসলে সাউন্ড হয় না। তো আপনারা সেই সমস্যার সমাধানটা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই মুহূর্তে সাউন্ড আসলে সাউন্ড হয় না। তো আপনারা সেই সমস্যার সমাধানটা করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।